আজকে আমরা দেখতে চলেছি হর্সশু বেন্ড, যেটি 5 মিলিয়ন ইয়ার্স আগে তৈরি হয়েছিল অ্যারিজোনার কলোরাডো নদীর ওপরে। এটা আমরা ভূগোলেও পড়েছিলাম। উই ফিল লাকি আমরা আজ সেটা চোখের সামনে দেখব। আমরা আমাদের নেক্সট অ্যাডভেঞ্চারে চলছি। এটার নাম হচ্ছে হর্সশু বেন্ড, রাইট? তো এটা আমার একটু মুডটা অফ হয়ে গেছে, কারণ আমরা অ্যান্টিলোপ ক্যানিয়নে গেছিলাম। এবার ওটা 11:15 হচ্ছে বেস্ট লাইটিং টাইম, কারণ ওটা ক্যানিয়ন, তো তার মধ্যে দিয়ে লাইটটা ঢোকে। এবার সূর্য যখন মাথার উপরে থাকবে অ্যারাউন্ড ধরুন 12, তখন হচ্ছে সবচেয়ে বেস্ট লাইট ওর ভেতরে ঢুকবে। এবার কখন একটা পুট করে ইমেল করেছে যাতে লেখা আছে যে আধ ঘন্টা, মানে ইউ মাস্ট রিচ দেয়ার হাফ অ্যান আওয়ার বিফোর। সেই ইমেলের ওইটুকু লাইনটা মিস করে গেছি। আমরা 11:12-তে ওখানে পৌঁছে গেছি। Still they didn't allow us to go. তো যেটা করে ওরা, মানে ইটস অন ডিমান্ড অ্যাকচুয়ালি, লট অফ পিপল ওয়ান্ট টু কাম। তো যদি আপনি আধ ঘন্টা আগে না চেক ইন করেন, তাহলে দে উইল সেল দ্যাট টিকিট। কারণ এখানে অনেক র্যান্ডম লোক আসে, ধরুন যাদের বুকিং নেই প্রথমে, অন স্পটে চলে আসে, অন স্পট, তো দে সেল দ্যাট টিকিট, সেল করে দিয়েছে, হুইচ ইজ সো কাইন্ড অফ স্যাড, বাট এনিওয়ে। নতুন টিকিট দিয়েছে 2টোর সময়, 1:45-এ। এবার আফটার 2 PM সূর্য এতটাই সাইডের নিচে নেমে যাবে যে ওর ভেতরে আর লাইট ঢুকবে না। But we are hoping the sun will stay up today. আর ইউজুয়ালি এখানকার লোক মাথার উপরে উঠে যাবে না রে বাবা, কি মুশকিল। ঠিক আছে, এনিওয়ে, তো তার জন্য সেই দুঃখ কাটিয়ে উঠতে আমরা আজকে চলে এসেছি হর্সশু বেন্ডে। এটা যে ওই জায়গাটা, তার আগে একটা ট্রেইল আছে। সেই ট্রেইলটা মোটামুটি আই ডোন্ট নো, প্রবলি হাফ মাইল লং। তো হাই স্কুল জিওগ্রাফিতে এটা আমরা সবাই পড়েছি। হ্যাঁ, তো এখানে কোনো মানে হাইকিং এর দরকার নেই। সো এখানে যে কেউ যেতে পারে, স্পেশালি সিনিয়র সিটিজেন্স। ইটস বিউটিফুল। ব্যাক ক্যামেরা দিয়ে আপনাদের দেখাই। আমরা যেখানে যাচ্ছি এটা হচ্ছে তার ছবিটা। এটা আমরা যখন ঢুকলাম তখন দিল, এন্ট্রি ফি ছিল এই $10। অশ্বক্ষুরাকৃতির হ্যাঁ, এটাই হচ্ছে বেন্ডটা। এখানে কলোরাডো রিভারটা এসছে, এটা পুরো 360 ডিগ্রি ঘুরে গেছে এই অবস্টাকলের অ্যারাউন্ডে, তারপরে হয়ে গেছে। আমি জানি না আর কোথাও এটা দেখা যায় কিনা। দিস ইজ সো বিজার। আর আমরা আগেরবার দেখেছিলাম এখানে লোকে কায়াকিংও করে। সো দ্যাট ইজ অ্যানাদার থিং দ্যাট উই হ্যাভ ইন আওয়ার টু ডু লিস্ট। উইল ডু সাম টাইম। হ্যাঁ, ঘোড়ার খুরের মতো দেখতে, তাই জন্য এটার নাম হচ্ছে অশ্বক্ষুরাকৃতি। हम लोग पहुंच गए। আজকে অনেক ভিড় রে বাবা। লেটস সি। আপনারা আমাদের সঙ্গে দেখবেন আমাদের প্রথম পিক। এই যে নিচে অলরেডি দেখা যাচ্ছে। কোথা দিয়ে শুরু করে এটা একটা ইনফরমেশন দিতে হবে। ও পাওয়েল লেক থেকে এটা কানেক্টেড। ও ওয়াও, তাহলে তো অনেক টাকা আয়োজন করতে হবে। না, ইউ ক্যান কাম হিয়ার। ও মাই গড, ইউ ডোন্ট নো ওয়্যার দে আর। জলটা দেখ, পুরো নীল সবুজ, খুব একটা ডিপ বোধহয় নয়। ও অ্যামেজিং। আমরা একটা পুরো ক্লিফের কাছে দাঁড়িয়ে আছি। জাস্ট টু গিভ ইউ অ্যান আইডিয়া, ইফ ইউ গো আ লিটল বিট ব্যাক, তো সিধা একদম নদীর মধ্যে, ঠিক আছে? ডাইভ করতে হবে। তো এটা অনেক, ক্লিফটা খুবই হিউজ, অনেকটা ডেপথ। এনিওয়ে, আর আমার এই জায়গাটা আসলে, মানে এটা আমার সেকেন্ড টাইম মনে হয়। আমার কেমন একটা অবলা ফিলিং হয় সব সময়, মানে জাস্ট বসে থাকতেই ভালো লাগে। পৃথিবী, মানে নেচারের ক্রিয়েশন দেখতে দুর্ধর্ষ লাগে। কত বছরে এটা তৈরি হয়েছে, মানে আই থিঙ্ক মিলিয়ন্স অফ ইয়ার্স। জিওগ্রাফিটা আরেকবার বাসা করতে হবে। এই ছেলেটার এত অতিরিক্ত সাহস, ওই সামনের ক্লিফটাতে গিয়ে বসে আছে। আর আমার এখান থেকে ভয় লাগছে যে কখন পড়ে যাবে। আমি একটু সাহস করে আপনাদেরকে দেখানোর জন্য যাই যে ও কোথায় বসে আছে। ও মাই গড, আমি আর সামনে যাচ্ছি না। একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট দেখাচ্ছি। আমি সানগ্লাস আনতে ভুলে গেছি, তো বিশ্ব সানগ্লাস করে ঘুরে যাচ্ছি। এবার কী করে আপনার কাছে যদি চোখে পাওয়ার থাকে এবং আপনি পাওয়ার সানগ্লাস নেই, তাহলে কী করতে হয়? এই যে দেখুন আমার অরিজিনাল চশমা, এর উপরে আরেকটা সানগ্লাস করে নিতে। এই এটা লোকে জানে। আমরা আরেকটা জায়গায় এখন যাচ্ছি। এটা তো পুরো 360 অ্যাঙ্গেল থেকে এটা দেখা যায়। তো তার জন্য আমরা এক্সপেক্ট করছি যে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বিভিন্ন রকম ভিউ দেখা যাবে। শেপটা ডিফারেন্ট হবে না? শেপটা ডিফারেন্ট হবে।
এটা কোনো প্রপার ট্রেইল নয়, এখানে পাথরগুলো পুরো এরকম থাক থাক ভাবে সাজানো, কিন্তু রক ফর্মেশনটা কি দুর্দান্ত না, লেয়ারের মতো না পুরো। হ্যাঁ লেয়ারে, এটাকে যে কি রক ফর্মেশন বলে ভগবান জানে, ভুলে গেছি সব। এদিক দিয়ে আমাদেরকে অনেকটা যেতে হবে, মনে হচ্ছে পাথরের চাদর যদি একটার উপর আর একটা পাতা থাকে যেরকম লাগবে দেখতে, এক্স্যাক্টলি ওরমই লাগছে। হাঁটতে খুব ভালো লাগছে, এত সুন্দর ল্যান্ডস্কেপটা। এই যে চাদরের কথা বলছিলাম একটার উপর একটা, সেরম। আরে এই গাছগুলো দেখ কিরকম কাটা গাছের মতো, একটা পাতা নেই, এতে কি পাতা হয়? আগে ফুল ছিল বোধহয়, এটা মরে গেছে। ও আচ্ছা, এত বৃষ্টি হচ্ছে আবার বোধহয় সামারে পাতা আসবে নাকি। এগুলো একটু, আমার একবার জুতোর ফিতেটা ফেসে গেছিল, ওরে বাবা হোঁচটকে পড়তে যাচ্ছিলাম প্রায়। চারদিকে এই গাছগুলো দেখা যাচ্ছে। গ্রেট জব। আমরা হর্সু বেন্ডের উল্টো দিকে দাঁড়িয়ে আছি, এখানে একটা সুন্দর পিক দেখা যাচ্ছে, and we are very tempted to climb that. Let's see if we can be successful. Let's go. যতক্ষণ আমরা পাহাড় চড়ছি ততক্ষণ আপনাদের জন্য একটা ছোট্ট কোয়েশ্চেন রয়েছে। বলুন তো এখানে নদীটা কত ডিগ্রি বাঁক ঘুরেছে? এর সঠিক আনসার হলো 270 ডিগ্রি। ওপরের ছবিটা না দেখলে আমরাও বুঝতে পারতাম না। তত্তর করে ওপরে উঠে গেলেও নামাটা বেশ কষ্টকর ছিল। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা প্লিজ লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব তো করবেনই যদি এখনো না করে থাকেন। আর নেক্সট ভিডিও আসছে দ্য ফেমাস আপার অ্যান্টিলোপ ক্যানিয়নের উপরে। হর্সু বেন্ড থেকে বেরিয়ে আবার আপার অ্যান্টিলোপ ক্যানিয়নের জন্য যাচ্ছি। স্টে টিউন, বাই বাই।